নমস্কার। দুর্ভিক্ষের সন্তান, এটি লিখেছেন মানসী সর্দার। আঁখি জলে ভাসে আনন্দে হেসে, চোখ দুটি মুছে মনের আকাশে, খুঁজি তাহাদের চাহি চারপাশে, আত্মীয় স্বজন প্রতিবেশী মোর পাশে। করুণ কণ্ঠে তরুণ নয়নে চেয়ে দেখি মুদের দেবালয় শ্মশানের মতো রয়ে। চমকে উঠে দেখি শ্রবণে শুনি ভয়ে বুক কাঁপে, সব হয়ে গেছে শেষ। ভোটের আবেশে বোমার প্রশনে আগুনের প্রণয়ে, গিয়েছে সব পড়ে মোদের দেবালয়। রস পোড়া দেওয়াল খা খা করে, সারাদিন রয়ে রোদ বৃষ্টি ঝরে। একে একে সবে ঘর মুখ চলে, কেহ কহিলা না মোদের সঙ্গে চলো। মোর বয়স পাঁচ শিশু বয়স আজ, কে লইবে মোর ভার? করি কোনো কাজ? অগ্নিদগ্ধ পিতা মাতা সবে চলে গেছে স্বর্গে, এই হতভাগ্যকে রেখে গেছে এই নরকে। দুই দিন পরে তারা এলো মোরে, মোর দেবালয় থেকে ষড়যন্ত্র করে। সব গেছে চলে আমি ভাসি জলে, কোথায় রইব এই শিশুকালে? পিতামাতা নেই যাহারে, পৃথিবীতে আপন বলে নেই কেউ তাহারে। কেঁদে বুক ভাসায় থেকেও পাশে কেউ নেই, দুয়ারে দুয়ারে আমি ভিক্ষা করে যাই। জানি না কি ছিলাম আমি, কি হব কালে, আমি কি পরিচিত হব সেই দুর্ভিক্ষের সন্তান বলে। Crossing the line again.